ও গাইস, খেতে দিলেই এদের দুজনের মধ্যে ঝামেলা ঝগড়া শুরু হয়ে যায়। ওর থালা নিয়ে টানাটানি, ওর থালা নিয়ে টানাটানি, বাস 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 বাস। থাম থাম থাম, ওফ, খালি মারপিট লেগেই আছে এদের নিজেদের মধ্যে। খাবার নিয়ে কোনো এক্সকিউজ ওরা শুনবে না। এই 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 টেনে নিল, এই ওর নিজের করে নিল, আবার ও এইদিকে আসবে, আবার ঝগড়া শুরু হবে। এই এসে আয় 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 শুরু হয়ে গেল, দেখো।